হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ আনাদার ভিডিও। তো তোমরা সবাই ভালো আছো? আর আমি এই ছোটো ভাইটাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তো অনেক দূরে যাওয়ার কারণ হচ্ছে কি, আমার যে মোবাইলটা ছিল অনেক প্রবলেম হয়ে গেছে, সেই কারণে মোবাইলটা আমি সারানোর জন্য যাচ্ছি। অনেক দিনকার পুরাতন হলেও মোবাইলটার ক্যামেরা অনেক সুন্দর হয়, সেই কারণে মোবাইলটা আমি সারানোর জন্য যাচ্ছি। পুরো আলট্রা প্রো ম্যাক্স, পুরো আইফোনের মতো ক্যামেরা দেয়। তো চলো মোবাইলটা সারানোর পর ভিডিও করব অনেক সুন্দর সুন্দর। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অবশেষে মোবাইল সারা প্রায় শেষের দিকে। তো এই ভাইয়ের সঙ্গে কিছু কথা বলার পর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। অনেক দূর এসেছি এই মোবাইলটা সারানোর জন্য। আর ভাই অনেক দিন হয়ে গেল মোবাইলটা, সেই কারণে একটু ক্যামেরা করার জন্য প্রবলেম হচ্ছিল, সেই কারণে মোবাইলটা সারানো একান্তই দরকার ছিল। তো চলো আমরা বাড়ির দিকে রওনা দিই আর তোমাদেরকে সুন্দর সুন্দর কিছু ভিডিও বানাই তোমাদের জন্য, তোমরা দেখবে। তো আমার ছোটো ভাইটা আগে হাঁটছে আর এই পাশেই আমার গাড়ি আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এরপরে আমি তোমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো তোমরা চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে পড়োনি তারা সাবস্ক্রাইব করে রাখো। এরপরে অনেক সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলেই দেখতে পাবে। তো ভাই গ্রাম থেকে ভিডিও করি এবং গ্রামের সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। তোমরা ভিডিওটা দেখো এবং পরে দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো।